guys, welcome and welcome back to my channel. My name is Anindita and welcome to a very different type of video. Amar channel ami erokom video first dicchi eta hocche ektu health ektu weight loss related. तो एक्चुअली आमी आमार फेसबुक और इन्स्टाग्राम एक पोस्ट शेयर करेछिलाम कदिन आगे जेखाने आमी लिखेछिलाम जे आमी 10 किलो ओजन कम करेछि एटा सत्यि कथा गाइस सो यस सो तोमाके आमाके अनेके माने तोमाके कि आमाके अनेके जिज्ञासा करेछिलो जे आमी किभाबे करेछि आमी डायरेक्ट बोले दिएछि आमी एकटा भिडियो बानाबो सेखाने आमी बोले देबो कारण आमार मने हय एक एकजन के एके एके बलार थेके एकटा डायरेक्ट भिडियो बानिये कमप्लीट इनफरमेशन देवा आई थिंक सेटा भालो हबे तो सेटाई करछि। तो तोमादेर जदि आजके भिडियोटा हेल्पफुल लागे आई होप हेल्पफुल लागबे तो अवश्यई लाइक शेयर कमेंट करे जाबे एंड चैनलटा सबस्क्राइब करे नेबे चैनलटा नतुन एसे थाको आर पाशे जे बेल बाटन आछे हिट करेटाके अल करे नाओ आमादेर चैनले। आशा करछि अंतत एई बछर जेनो 1000 सबस्क्राइबार होये जाय। सो या गाइस आमी खूब एक्साइटेड सो फॉर दैट लेट्स गेट स्टार्टेड। सो गाइज मैं फर्स्ट डिस्क्लेमर दे दी जे आमी तोमादेर जेटा बोलछि एते आमार 10 किलो ओजन कम होयेछे ठीक आछे कौन कौन कतरा ओजन कम होता है से एकटू पर दीची बाट आमार 10 किलो ओजन टाइम मध्य कमे मानी ना तुम्हारों कमते पारे तुम्हार 6 किलो कमते पारे 7 किलो कमते पारे 12 किलो कमते पारे बेशी कमते पारे कमो कमते पारे ठीक है यार कोनो ग्यारंटी नहीं बाट आमी जो डाएट ना बाट आमी जो वेट लस कर शेयर कर ले आशा कर वेट कमे और एकदम परमानेंट वेट लस है एम ना जो हाँ आज के 2 किलो कमे कल के आर सकाल बेला 2 किलो किचु खेले ही बेड़े जाए सरकम किसना एक टाइम कन्ज्यूमिंग प्रोसेसटा एक टाइम लगे एक मासे 10 किलो ओजन कम करार जरा स्वप्न देखे हमार भिडियोते एसो तादेर जोन्नो आमार मन है ना हेल्पफुल मन हो ठीक है कारण आमी एक टाइम निये करेछि। सो या प्रेमार एबार आमी बोली आमी वेट लस जार्नी शुरू करेछि कबे आमी भिडियो शुरू करार आगे एगुलो बोले दिच्छि एगुलो एकटु इम्पर्टेंट जाना। तो आमी आमार जार्नी स्टार्ट करेछिलाम 2022 एर मार्च मासेर 7-8 तारिखेर दिके ठीक आछे। तो मार्च एंड होते होते अलमोस्ट हमार 3 किलो ओजन कम हो गेछिलो कारण आमी सत्य कथा बोलते एबछर प्रचुर डेडिकेटेड छिलाम प्रचुर आमी एफर्ट दिएछि। तो आमी जखन वेट लस जार्नी स्टार्ट करलाम तखन आमार ओजन छिलो होच्छे रात्रे बेलार कथा बोलछि आमी माने दुरकम वेट थाके एकटा होच्छे तोमार दुरकम ना साइज 3 रकमेर वेट थाके एकटा जेटा एकदम घुम थेके उठे तुमि मापो ओटा एकदम एकटा वेट आज थे एक नॉर्मल वेट मैं ब्रेकफास्ट करार पर किचुक्षण पर एक वेट थे और सारा दिन जो तुम अनेकटा खाओ तपर हेवी फिल एक वेट थे तो हमार नॉर्मल वेट ही छिलो होच्छे 68 किलो नौ मान अलमोस्ट 69 किलो और एखन आमार जदि बोली नॉर्मल वेट थे तक आमार नॉर्मल वेट एखन थाके 59 किलो 700-800 आमार वेट एखन एरकम थाके। तो बोलते पारो आमी अलमोस्ट 10 किलो ओजन कम करेछि और माझखाने सकाल बेला एकदिन घूमते उठे देखले आमार ओजन 58 किलो 900 हो गेछिलो बाट तारपरे कोनोदिन आर कमेनि तारपरे एरकम हय कखनो कखनो 60 किलो हो जाए खावा दावार उपर निर्भर करे ठीक आछे। पाँच मासे आमार ओजन कमे 3 किलो जेटा आई थिंक सबथेके बेशी ओजन कमेछे तारपर थेके आमार ओजन एकटु माने धीरे कमे परेर 2 मासे माने होच्छे मार्च एप्रिल और मे ये 2 मासे आमार ओजन कमे 4 किलो तो 2 मासे आमार मोट 7 किलो ओजन कमे जेटा आमी मने करि अनेक बड़ो ब्यापार। जून जुलाई आगस्ट सेप्टेम्बर अलमोस्ट 4-4.5-4 मास साढ़े 3-4 मासे आमार ओजन मात्र 3 किलो कमे कारण आमी एखन ना सेरकम एफोर्ट दिई ना कारण आमार गोल ही छिलो जे आमी आमार ओजन 69 किलो छिलो तो सेखान थेके आमार माने एकटा गोल छिलो आमी 60 किलोते आसबो ठीक आछे आमी खूब पतला होते चाइनी आमार गोल ही छिलो 60 किलो वेट। तो आमार खूब बेशी आमी निजेके एकदम माने एफोर्ट दिइनि माने खूब बेशी निजेके पुश करिनि निजेके बेशी खूब एकटा इये करिनि। एबार तोमादेर आमी डेली बोलछि जे आमी किभाबे आसले करेछि उइदाउट एनी डाएट यो गाइस आमी कोनो डाएट फलो करिनि एक्सारसाइज आमी करेछि बाट माने 20-25 दिन एरकम होतो आमी करेछि एर बेशी आमी एक्सारसाइजो करते पारिनि बाट आमी सबाइके रेकमेंड करबो जारा फास्ट वेट लस करते चाच्छो तारा डेली अंतत 20-25 मिनिटेर एकटा वेट लस माने 20-25 मिनिट 20 मिनिट राखलेई हबे एकटा 20 मिनिटेर एकटा वार्कआउट तादेर रुटिने राखो ठीक आछे। सो आमी सकाले ही फार्स्ट थेके घूमते उठे आमी जेटा करतम आमी एकदम खाली पेटे निजेर वेट चेक करतम। तोमादेर प्रश्न थाकते पारे जे आमरा किभाबे वेट चेक करब आमादेर बाड़ीते तो वेट मेशिन नेई आमार बाड़ीतेओ छिल ना बाट एबछर आमी एत डेडिकेटेड छिलाम आमार बाबाके बोललाम एकटा वेट मेशिन किने दाओ। तो आमार मने हय आमरा अनेक किछुते पैसा खरच करी तो जदि सम्भव है एक वेट मेशिन तुम्हारा किने रखते पर बाड़ी सवार क्षेत्र आमी केनार पर एखन आमार काकीमा आमार मा आमार बाबा सबाई एसे माझे माझे वेट चेक करे देखे जो कतटा कम कतटा बेशी आछे एटा खूबी माने हेल्दी। तुम्हारा जदि पारो ताहले एकटा वेट मेशिन रखो वेट मेशिन आमाके प्रचुर हेल्प करेछे प्रचुर कखनो वेट 1 किलो बाड़छे कमछे एटा देखते तो आमार वेट मेशिनई लेगेछे घड़ी बा फोने तो देखा जायनी। सो सकाले उठे आमी आगे निजे खाली पेटे निजे वेट चेक करतम देखतम जो कतटा वेट आछे तो आमी ठीक करतम पर दिन सकाले जानो तो आमार 100 ग्राम कि 200 ग्राम कम थाके एर थेके बेशी आमार लागबे ना।
তো ওয়েট চেক করার পরে আমি সকালে যেটা করতাম, আমি খালি পেটে একটা ডিটক্স ওয়াটার খেতাম, যেখানে আদা রসুন বা শুধু রসুন, মেনলি রসুন নিতাম, সেটা কেটে গরম জলের ভিতরে আমি দিয়ে কিছুক্ষণ 1-2 মিনিট রেখে খেতাম, ছাকার কোনো দরকার নেই, ওটাকে ডিটক্স ওয়াটার বলে। তো খালি পেটে আমি আগে সেটা খেতাম, সেটা খাওয়ার পরে আগে আমি ঘুম থেকে উঠে যেমন বিস্কুট খেতাম, চার সাথে আমি বিস্কুট চানাচুর এগুলো পুরো একদম কাট করে দিয়েছিলাম সকালবেলায়। সকালবেলা উঠে আমি শুধু মুড়ি খেতাম, মুড়ি খেতে আমার একটু ভালো লাগে না, তো আমি জাস্ট এক গাল মুড়ি নিতাম, মানে এক মুঠ মুড়ি নিতাম, শুটে সেটাই খেতাম আমি চা খাওয়ার আগে। ঠিক আছে, বিস্কুট বাদ দিয়ে দিয়েছি, বিস্কুটে প্রচণ্ড ময়দা থাকে বা কিছু থাকে আনহেলদি অনেক, তো আমি মুড়ি খেতাম যেটা থেকে অ্যাসিডিটিও হয় না আর হচ্ছে অনেকটা বেশি আই থিঙ্ক হেলদি ব্যাপারটা, তো মুড়ি খেতাম। তারপরে আমি চা খেতাম, আর যাদের চা খাওয়ার মানে নেশা আছে তাদের জন্য আমি কিছু বলবো না, কারণ আমি নিজেও চা ছাড়তে পারিনি, বাট যারা চাটা খাও না তাদের জন্য তো খুব ভালো, চা কফি না খেলে অনেক তাড়াতাড়িও ওয়েট লস অনেক সময় হয় আমি শুনেছি, বাট আমি জানি না, সে বিষয়ে আমার কোনো ধারণা নেই, কারণ আমি রোজ চা খেতাম। এরপরে আসলো ব্রেকফাস্ট, তো ব্রেকফাস্টে আমি তোমাদের বলবো না বয়েলড ভেজিটেবল খেতে, কারণ আমি নিজে কোনোদিনও খেতে পারিনি। আমি একদম সত্যি কথা বলতে আমি প্রত্যেকদিন ম্যাক্সিমাম সকালে আলুর পরোটা খেতাম, আর নিজেকে একটু নিজের মুড চেঞ্জ করার জন্য আমি পটল মানে অন্যান্য সবজি মানে লাউ এর পরোটা, আলুর পরোটা, ডালের পরোটা, এটার ওটার করে পরোটা খেতাম, আর একদম ঘি দিয়ে একদম পুরো ভেজে খেতাম। ঠিক আছে, বাট এই ব্রেকফাস্ট যেন ম্যান্ডেটরি, মানে একদম দুনিয়া এদিক থেকে ওদিক হয়ে যাও, সকাল 9টার মধ্যে যেন হয়ে যায়, সকাল 9টার ওপারে যেন ঘড়ি না যায়। ঠিক আছে, মানে ঘড়ির কাটা না যায়, সকাল 9টার মধ্যে ব্রেকফাস্ট যে করে হোক কমপ্লিট করতে হবে। ঠিক আছে, তুমি সকালে যদি ভাত খেতে চাও খেতে পারো, রুটি খেতে চাও খেতে পারো, পরোটা খেতে চাও খেতে পারো, ডিম টোস্ট খেতে চাও খেতে পারো, যেটা তোমার ভালো লাগে তুমি খেতে পারো, বাট সকালবেলা যেন 9টার মধ্যে ব্রেকফাস্ট একদম কমপ্লিট হতে হবে। ঠিক আছে, তো ব্রেকফাস্ট আর লাঞ্চ আমি করতাম হচ্ছে দুপুর 1টায়, তো এই দুটার মধ্যে অনেকটা টাইম থাকে, তো এর মধ্যে অনেক সময় অনেকে খিদে পেয়ে যায়। ঠিক আছে, তারা গ্রিন টি খেতে পারো, অনেকে বলবে গ্রিন টিতে কি খিদে মেটে, বাট গ্রিন টি একটা ভালো হ্যাবিট, আমি টানা 25 দিন বললাম যে প্রথমে যে 1 মাসে 3 কিলো কমিয়েছি আমি, তো আমি প্রত্যেক দিন আমি হচ্ছে গ্রিন টি খেতাম। তারা যাতে গ্রিন টি আছে, গ্রিন টি খেতে পারো, ক্যামোমাইল টি খেতে পারো, কিছু খেতে পারো, বা হচ্ছে যদি খিদে পায় তাদের বলবো ড্রাই ফ্রুট রাখতে পারে, ড্রাই ফ্রুট খুব ভালো অপশন, কাজু কিশমিশ এগুলো, একটু বাদাম রাখলে, ঠিক আছে, এগুলো খেলে, বা একটা ফ্রুট বানানা হোক, অনেকে বলে কলা খেলে ওজন বাড়ে, কলা ফলা এইসব খেয়ে ওজন বাড়ে বাড়ুক, ঠিক আছে, বাইরে কিছু না খেলেই হবে। তো দুপুরে 12টা একটা দিকে একটা ফ্রুট রাখলে, একটা আপেল, একটা কলা, এগুলো তো পাওয়া যায় না বাড়িতে, লেবু, এগুলো কিছু একটা রাখলে, তো এইগুলোই খেলে, বা ড্রাই ফ্রুট খেলে, এটা হচ্ছে মিড মর্নিং স্ন্যাক্স যেটাকে বলে, এটা খেতে। আমি এটা কখনো খাইনি, কারণ আমার ব্রেকফাস্ট যথেষ্ট ফুলফিলিং হতো, তো আমার কখনো দরকার হয়নি, খুব বেশি হলে আমি একটু গ্রিন টি খেতাম, আর কিছু খেতাম না। আমার যেহেতু 9টায় ব্রেকফাস্ট হতো আর আমি 1:30টায় লাঞ্চ করতাম, তো এই মাঝখানে আমার ডাইজেস্ট হয়ে যেত, তো আমি এই টাইমে ওয়ার্কআউট করতাম। তো তোমরা যদি চাও যে সকালে ওয়ার্কআউট করবে করতে পারো, যদি মনে করো রাত্রে ওয়ার্কআউট করবে করতে পারো, বাট আমি ওয়ার্কআউট করতাম পুরো আই থিঙ্ক 20-25 দিন আমি ওয়ার্কআউট করেছি। ঠিক আছে, কারণ আমি চেয়েছিলাম না যে আমি রোগা হওয়ার পরে যেন আমাকে দেখে এরকম রুগ্ন না মনে হয়, যেন একটা গ্লো থাকে আমার ফেসে, আমি যেন ফিট থাকি, আমার যেন সবসময় এরকম মাথা ঘুরেছে ফিল না হয়, ওয়ার্কআউট করলে অনেকটা হেলদি লাগে, তো যেন আমি ওয়ার্কআউট রেখেছিলাম। সো নর্মাল বেসিক ওয়ার্কআউট আমি তোমাদের বলে দিচ্ছি আমি কী করতাম। ফার্স্টে আমরা স্কুলের সময় পিটি করেছি না, নর্মাল যে পিটি এটা ওটা এরকম পিটি থাকে, সেগুলো আমরা পিটি এগুলো একটু ওয়ার্ম আপ করলে, আর 5টা সেট আপস। ঠিক আছে, 5টা সেট আপস তোমরা যে কোনো ইউটিউব চ্যানেলে সার্চ করো, সেট আপস বলে 5টা সেট আপস, ওটা করলে খুব ফাস্ট ওয়েট লস হয় আর খুব হেলদিও সেট আপস করা, ওটা করতে পারো, প্ল্যাঙ্কস করতে পারো, অ্যান্ড আরও কী কী আছে যেগুলো স্কোয়াড আছে সেগুলো করতে পারো, নর্মাল একটা এক্সারসাইজ চ্যানেল দেখে না ভালো করতে পারো, আমি সেটা দেখে দেখেই করতাম। ঠিক আছে, এবার হচ্ছে লাঞ্চ, লাঞ্চে একদম বাড়িতে যা রান্না হবে চোখ বন্ধ করে খেয়ে নাও, ভাতের কোয়ান্টিটি একটু কম রাখতে পারো আর বাদ বাকি জিনিসের কোয়ান্টিটি একটু বাড়িয়ে দিতে পারো। ঠিক আছে, বাট বাড়িতে যা রান্না হচ্ছে, ডাল হোক, মাছ হোক, মাংস হোক, তরকারি হোক, মানে যা হোক সেটাই খাও, আলাদা করে আমি বলবো না তোমাদের ওটস ফোটস খেতে, কারণ আমি নিজে ওটস কিনেছিলাম, বাট আমি একদিন খেয়েছিলাম, কি বাজে লাগে খেতে, আমার একদম ভালো লাগে না, আমি প্রোটিন ড্রিঙ্ক কিনেছিলাম, একদিন দুদিন খেয়েছি, বেশি আমি খেতে পারিনি, ওগুলো আমার পোষায় না, আমি ভাত রুটি না আগে থাকতে পারি না। তো দুপুরে আমি তোমাদের সাজেস্ট করবো ভাত রুটি খাও। ঠিক আছে, ভাত রুটিতে ওজন বাড়ে যারা বলে তারা বাজে কথা বলে, তারা তোমরা ভাত রুটি খেতে পারো, মা যা রান্না করে সেটাই খাও, সিম্পল খাবার, বাট যেন দুটো ম্যাক্সিমাম দুটো, এর বেশি যেন না হয়, এর মধ্যে হচ্ছে লাঞ্চ কমপ্লিট হতে হবে। ঠিক আছে, আর বলবো ভাতের কোয়ান্টিটি কম করে এতটা রেখো, হ্যাঁ, তাই বলে এতটা ভাত খেও না কেউ, কার্বস দরকার আমাদের ডেলি রুটিনে, আমরা যা যা করি তার জন্য মানে কার্বসের প্রচণ্ড দরকার আছে, তার জন্য তোমরা হচ্ছে ভাত রেখো, তার সাথে সবজি তরকারি যা যা হয় সেগুলো খেও, বাট দুটোর মধ্যে লাঞ্চ যেন কমপ্লিট হয়ে যায়। ঠিক আছে, সো এবার হচ্ছে ডিনারের পালা, তোমরা ভাবছো কি লাঞ্চের পর ডিনার, এরপরে কোনো স্ন্যাক্স নেই, সো স্ন্যাক্স আমি
নিতাম ডিনারের টাইমে। তো ডিনার আমি প্রথম প্রথম ফলো করতাম 7টা, মানে রাত 7টার পরে আমি আর কিছু খাবো না। বাট তারপরে আমি দেখলাম যে এতে খুব একটা আমার লাভ হচ্ছে না, ঠিক আছে, তো আমি ওটাকে একটু পিছিয়ে মানে আগিয়ে নিয়ে আসলাম। আমি সন্ধে 5:30টার পরে আর কিচ্ছু খেতাম না, ঠিক আছে, একদম কিচ্ছু না। এবার তোমরা বলবে যে ডিনারে তাহলে আমি কি খেতাম, ডিনারে আমি একটা রুটি খেতাম, একটু ছোট সাইজে বানাতাম, বা ভাত নিলে দুপুরে যেটুকু খেয়েছি তার থেকে একটু কম নিতাম, আর যা থাকতো তার সাথে খেতাম। শুধুমাত্র খেতাম না ফল, ঠিক আছে, রাত্রে ফল খেতাম না আমি, আর হচ্ছে সবজি খেতাম, যদি হচ্ছে তোমাদের সবজি থাকে, সবজি থাকলে খুব ভালো, সবজি খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যায়, সবজি খেতে পারো। মাছ মাংস খাওয়া ভালো, ঠিক আছে, একটু ডাইজেস্ট হতে টাইম লাগে, বাট স্টিল একটা ভালো অপশন খেয়ে নিতে পারো। আর নতুন নতুন শুরু করছো, ঠিক আছে, মানে আমি যে ডায়েটটা তোমাদের, মানে ডায়েট না, যে প্রসেসটা তোমাদের বলছি, এর সবথেকে হার্ড পার্ট এটাই যে খিদে পায় সন্ধে 5:30টার পরে, খাওয়ার পরও খিদে পায়। তো যারা একদমই সহ্য করতে পারছো না বা নতুন শুরু করছো তাদের আমি বলবো, তারা ডিনারের টাইম 7-4টাই রাখো, ম্যাক্সিমাম 8টা, হ্যাঁ এরপরে আর যেও না, ম্যাক্সিমাম 8টা রাখো। আর চেষ্টা করবে মানে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ার 11টা-11টার মধ্যে, কারণ যত রাত হবে খিদেটা তো বাড়বে, আর তখন নিজের পরে কন্ট্রোল থাকবে না, তখন তুমি সেই খেয়ে নেবে, তাহলে লাভের লাভ আর কিছুই হলো না, ঠিক আছে। 7-8 ঘন্টার একটা প্রপার স্লিপ প্রচণ্ড দরকার। যেটা চিট মিল থাকে, চিট মিল আমি সপ্তাহে 2 দিন করে খেয়েছি, মানে 2 দিন মানে সারাদিন এমন না যে চিট মিল খেয়েছি, সন্ধ্যাবেলাটা মেইনলি, মানে সন্ধ্যাবেলা বলতে কি, আমার দাদা হচ্ছে বাড়ি থাকলে প্রায় দিনই মোমো, তারপরে হচ্ছে ফুচকা, চাউমিন, এগুলো নিয়ে আসতো। তো আমি কি করতাম, ঠিক আছে, সেই খাবারটা আমি রেখে দিতাম, আমি পরের দিন সকালে খেতাম। আমাকে বলতো যে ওগুলো খেলে অ্যাসিডিটি হবে, এটা ওটা হবে, বাট আমি খুব ফোকাস ছিলাম যে আমি সন্ধ্যে 6টার পরে আর কিচ্ছু খাবো না। 6টার আগে, মানে 6টার আগে এনে দিলে আমি খেয়ে নিতাম, বাট 6টার পরে আনলে আমি খেতাম না, আমি রেখে দিতাম, পরের দিন সকালে খেতাম। তো আমার চিট মিলটা বেসিক্যালি পরের দিন সকালে ব্রেকফাস্টে হতো, ঠিক আছে, আর এছাড়া আমি খুব একটা কিছু মানে মানে সারাদিন আমি খেতাম না, খেতাম 2-3 দিন হয়ে যেত, বাট সকালের দিকে, মানে বিকালে আমি কোনো কিছু খেতাম না। তো তোমরা দেখো তোমাদের হিসাব মতো, বাট তোমরা যদি মনে করো চাও যে না আমি একটা দিন প্রপার নেবো, দেন প্রপার নিতে পারো, সানডে বা স্যাটারডে যেদিনকে মনে হয় সেদিনকে তোমার হিসাব মতো তুমি চিট মিল নিতে পারো, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, এনজয় করে করো এটা, একদম নিজেরকে মানে একদম চেপে চেপে রাখতে হবে না। সো ইয়া গাইস, আমি প্রপার এই রুটিনটা ফলো করেছি, করে আমি আমার ওয়েট লস করেছি, আমার খুব ভালো লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করে, আশা করছি তোমাদেরও আই থিঙ্ক ফাস্ট ওয়েট লস হয়ে যাবে। আর একটা কথা গাইস, যে তুমি কেন ওয়েট লস করছো, যদি বলো যে আমি ফিট থাকতে, তাহলে ভেরি গুড, গো আহেড, অল দ্য বেস্ট, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। বাট যদি মনে করে থাকো যে তোমাকে কেউ বলেছে, মনে করো তোমাকে তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা ফ্রেন্ড বা পাড়ার কেউ বা কেউ বলেছে যে একটু রোগা হলে ভালো হওয়ার জন্য তুমি ওয়েট লস করছো, তাহলে বলবো করো না, ঠিক আছে, কারণ এই সোসাইটিকে তুমি জীবনে স্যাটিসফাইড করতে পারবে না, ঠিক আছে। আগে যখন আমি ছিলাম 69 কিলো, তখন কি আমি খুব মোটা ছিলাম, তখন আমাকে মোটা মোটা অনেকে বলতো, এখন কি আমি খুব রোগা হয়ে গেছি, আমার কি বুকের পাথর বেরিয়ে গেছে, আমার কি মানে নরকঙ্কাল হয়ে গেছি, হয়নি তো, তবুও আমাকে এখনো শুনতে হয় যে আমি নাকি রোগা, সকলেও শুনতে হচ্ছে যে আমি নাকি রোগা হয়ে গেছি, আমার নাকি ভালো লাগে না দেখতে এখন আর, ঠিক আছে। তো সোসাইটি জীবনও তাদের তুমি স্যাটিসফাইড করতে পারবে না, তার থেকে নিজেকে স্যাটিসফাইড করো, তোমার যদি ভালো লাগে যেরকম থাকতে সেরকম থাকো, বিন্দাসভাবে করো, ঠিক আছে, অত চাপ নেওয়ার কোনো কারণ নেই। আর যদি তোমাদের এই রুটিনটা হেল্পফুল মনে হয়, আশা করি হেল্পফুল মনে হবে, আর যদি তোমরা এটা দেখে ওয়েট লস স্টার্ট করো, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এই আপডেট যেগুলো আমি দিচ্ছি এগুলো পেতে অবশ্যই অবশ্যই আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করো, আমি দুটো লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। That's it for today. I hope tomorrow's video টা ভালো লেগেছে, দেখা হবে পরের ভিডিওতে। Till then keep watching and stay fit, stay healthy. Tata.